আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আমি আজকে আপনাদের দেখাইতে আসলাম, সেটা হচ্ছে যে এই যে একটা দুটা বড় বড় দুটো ফ্রিজ। এই ফ্রিজের মানে এই দুটো ফ্রিজই নষ্ট। তো আজকে আমি এই যে এই ফ্রিজটার কম্প্রেসার নষ্ট হয়ে গেছে, কম্প্রেসার পাল্টাতে আসছি। এটা একটা মানে হোটেল আর কি। এটা একটা হোটেল, তবে এখনও হোটেলটা খোলে নাই। এখনও হোটেল খোলে নাই। হোটেলটা খোলে বিশেষ করে বিকেল থেকে রাত 12টা পর্যন্ত চলে। হোটেল মানে একটু উন্নত মানের, একটু উন্নত মানের হোটেল আর কি। তো এই হোটেলের যে বস, তার বাপের মোটামুটি আমি অনেক কাজ করি জন্য এই যে নতুন কম্প্রেসার আনছি। এটা একটা নতুন কম্প্রেসার। তো আগে পুরাতন কম্প্রেসারটা আমি খুলে নিব। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন এবং আমার এই যে এখানে সব কিছু রেডি করে রাখছি। এখন এই পুরাতন কম্প্রেসার খুলে নতুন কম্প্রেসার লাগিয়ে দিয়ে গ্যাস ভরে দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা সাথে থাকবেন এবং আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে পেজ ফলো করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তো আপনাকে ধন্যবাদ। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, আমি কাজ করতে থাকি, কাজটা করি আর কি। কম্প্রেসারটা খুলে নিই। জায়গাটা একটু না বেকায়দার জায়গা, তারপরেও তো কাজটা করতেই হবে, সমস্যা নেই, কাজ করে দেবো। ওকে, পাইপ সব কাটে দিলাম। এখন এটাকে আমি নিচে নামাই। ওরা স্ক্রু আছে আবার। আইও, কম্প্রেসার পুরাতনটা খুলে আনছি এবং এই যে নতুনটা। এখন আমাকে নিচে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে নিচে আগে আমার এই কম্প্রেসারে গ্যাস ভরানোর যে পাইপটা, এই যে গ্যাস ভরানোর যে ভাল্বটা, এটা লাগাই নিতে হবে। এবং এই সাইডে পাইপগুলো যেহেতু এটার সাথে মিল নাই, সেহেতু পাইপগুলো আগে আমি একটু মোটা পাইপ দিয়ে আমি একটু আগে নিচে ঝালাই করে নিব। নেওয়ার পরে তারপরে কম্প্রেসারকে ওপর তুলে ঝালাই করে দিয়ে গ্যাস দিয়ে দেবো। ওকে, এটার পাইপ তিনোটাই মোটামুটি ঝালাই দিয়ে নিছি। এখন এটা আমি একটু অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা একটু গরম হয়েছে, পাইপ যেহেতু ঝালাই করছে একটু গরম হয়েছে। এটা একটু অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে এটা উপরে নিয়ে যায়, এখানে আবার আবার ওয়েল্ডিং করতে হবে এই দুই পাইপ। তারপরে ওয়েল্ডিং করার পরে
তারপরে যে গ্যাস দিতে হবে। তো এখন আমরা অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো এটা কম্প্রেসার আমি এখন তুলে অলরেডি বসাই দিছি। এই যে ওয়্যারিংও মোটামুটি করে ফেলাছি, কম্প্রেসার ওয়্যারিং করে ফেলাছি। এখন এটাকে আমি এই দুটো পাইপ ঝালাই করে গ্যাস দিব। তো আপনারা দেখতে থাকেন, আমি পাইপটাকে ঝালাই করে দিই, দেওয়ার পরে ইনশাল্লাহ গ্যাস দিব। ওই যে দেখলেন ওখানে আগুন জ্বলতেছে, মানে যে একটু ফুটা আছে, আবার ভালো করে ঝালাই দিতে হবে। এই যে আর আগুন জ্বলতেছে না, তার মানে যে ফুটে আর নেই। তো এখন এই দুটো পাইপ ঝালাই করে দিলাম। এখন আবার একটু অপেক্ষা করতে হবে পাইপ মানে একটু ঠান্ডা হওয়ার জন্য। তার মানে যে গরম গরম যদি এটাকে কাজ করা হয় তাহলে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তো একটু আমি আবার অপেক্ষা করব যে একটু ঠান্ডা হওয়ার জন্য। যাই হোক, এখন ঠান্ডা হয়েছে। এই যে এটার কম্প্রেসারের সাথে একটা পাইপ লাগালাম, এই যে গ্যাস মিটার। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে এখানে আরেকটা কম্প্রেসার দেখতেছেন, এই যে কম্প্রেসারটা চালু আছে, এই কম্প্রেসারটা আমার ফ্রিজের ভিতরে যে পাইপগুলো আছে সেই পাইপের ভিতর থেকে হাওয়া বাইর করার জন্য আর কি। এটা হাওয়া বাইর করব, তারপরে হাওয়া শেষ করে দিয়ে হাওয়া বাইর হওয়া শেষ হয়ে গেলে তারপরে এখন আমি গ্যাস দিব। এই যে মিটারের সাহায্যে হাওয়া বাইর করব। এই যে হাওয়া ছেড়ে দিলাম। এখন এই
এই কম্প্রেসার ফ্রিজের ভিতরে যে পাইপগুলো আছে, সেই পাইপগুলা ভিতরে যে হাওয়া থাকে, এক্সট্রা একটা হাওয়া থাকে, সেই হাওয়া টাইনা বাইর করবি আর কি। তো ওটার হাওয়াটা বাইর করা শেষ হয়ে গেলে তারপরে আমি যেটা করব সেটা হলো যে এই যে গ্যাস দিব। আবারও রিকোয়েস্ট আপনাদের কাছে, সেটা হচ্ছে যে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, এবং সাবস্ক্রাইব করে দিয়ে থাকলে আপনাকে ধন্যবাদ। এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। যাই হোক, আর একটু হাওয়া আছে, হাওয়াটা শেষ হয়ে যাক। হাওয়াটা শেষ হয়ে গেলে একটু বেকায়দার জায়গা আর কি, ছোট্ট একটা জায়গা, আবার তার মধ্যে মই বাইয়া ওটা লাগে, একটু বেকায়দার জায়গা। তো সমস্যা নাই, কাজটা মোটামুটি শেষের মধ্যে। এখানে যখন ওয়েল্ডিং করবেন তখন একটু লক্ষ্য রাখতে হবে যে ওয়েল্ডিংয়ের ভিতরে যাতে ফুটে না থাকে। যদি ওয়েল্ডিংয়ের ভিতরে ফুটে থাকে তাহলে গ্যাসটা বাড়িয়ে যাবে আর কি। মিটারটা আমার নিচ দিকে নামে গেছে, কিন্তু হাওয়াটা একটু আসেই, মানে হাওয়াটা একটু আসে, একটু একটু করে আসে। আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলে যে হাওয়া শেষ হয়ে যাবে। হাওয়া শেষ হয়ে গেলে আমি এখানে গ্যাস দিয়ে দেবো আর কি। তো যাই হোক, এটা আমার হাওয়া বার করে শেষ হয়ে গেছে। এখন আমি ওই পাইপটা গ্যাস মিটারের সাথে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি গ্যাসটা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে কিছুটা গ্যাস আগে ফ্রিজের ভিতর দিয়ে নেব। ওকে, কিছুটা গ্যাস দিয়ে নিলাম। এখন ফ্রিজটাকে অন করে দেব। এই যে এখানে টেম্পারেচার আছে হলো 30 ডিগ্রি। তো এটা যখন ঠান্ডা হবে তখন এটা আস্তে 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 কমতে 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 6 ডিগ্রি পর্যন্ত আসবি। যখন 6 ডিগ্রি পর্যন্ত আসবি তখন এটা ফ্রিজের কম্প্রেসার বন্ধ হয়ে যাবে। তারপরে যখন আবার ঠান্ডার দরকার লাগবে তখন আবার কম্প্রেসার এমনিতেই চালু হয়ে যাবে। এটা হলো এই সিস্টেম। তো এই যে ল্যাম্পও একটা ক্লিক ক্লিক করতেছে, তার মানে যে কম্প্রেসার এখনো চালু হয় নাই। কম্প্রেসার চালু হলে ওই ক্লিক ক্লিক ল্যাম্পটা একবারে জ্বলে থাকবে। যেহেতু ফ্রিজটা অন করলাম, এখন একটু সময় লাগবে কম্প্রেসার চালু হতে, যেমন হালকা 2 মিনিট বা 1 মিনিট এরকম। এই যে এখন 31 ডিগ্রি আছে। ওই যে এই ল্যাম্পটা কিছুক্ষণ আগে দেখছিলেন ক্লিক ক্লিক করতেছিল, এখন এই যে এটা মানে স্টপ হয়ে গেছে, মানে জ্বলে আছে। তার কারণ যে কম্প্রেসার এখন চলতেছে। এখন এই যে 31 ডিগ্রি আছে, এখন কম্প্রেসার চলতেছে। এখন দেখা যাক কতক্ষণই নিচে আসে আর কি। এই যে গ্যাস অলরেডি ঢুকতেছে। ফ্রিজের ভিতরটাই খুব গন্ধ। এই যেটা হচ্ছে কুলিং কয়েল আর কি। এখনো ঠান্ডা আসেনি, তার কারণ যে কেবল গ্যাসটা ঢুকতেছে আর কি। তো
তবে এখানে অলরেডি 1 পয়েন্ট কমে গেছে। আর এরকমভাবে আস্তে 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 ঠান্ডা হবে আর কমতে থাকবে। এই যে এখন 29-এ আসছে, কম্প্রেসার চলতেছে, ইনশাল্লাহ ঠান্ডাও ইনশাল্লাহ হচ্ছে। এই যে সুন্দর ঠান্ডা হইতেছে। এখন আস্তে আস্তে এই যে 29-এ আইসে, আরও আস্তে আস্তে এখন নিচে চলে আসবি। তো এইভাবেই ফ্রিজে গ্যাস দিতে হয়। কম্প্রেসার পাল্টা এই যে সব কিছু ইনশাল্লাহ ওকে আছে। এখন গ্যাসটা যতটুকু লাগে ততটুকু দিয়ে এই কাজটা সম্পূর্ণ করে দেবো ইনশাল্লাহ। তো আপনারা ভিডিও থেকে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সে সাথে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সালাম আলাইকুম।